আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাবনার ঈশ্বরদীর অরণখোলাতে। তো আজকে আমি যে ফার্মটিতে দাঁড়িয়ে রয়েছি, এই ফার্মটির নাম হচ্ছে সততা ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক যিনি ওনার নাম হচ্ছে জহিরুল ইসলাম ভাই। মূলত এই যে আপনার এই এলাকাতে প্রচুর গরু লালন পালন করা হয়ে থাকে। তো উনি গ্রামগঞ্জ থেকে এই গরুগুলো সংগ্রহ করে থাকেন, গাভীগুলো, তারপরে এগুলো আপনার বিক্রি করে থাকেন। তো আপনারা যারা খামার করতে চান, আপনারা যারা গাভী সংগ্রহ করতে চান বা এরকম উন্নত জাতের যে গাভী, বিভিন্ন জাতের গাভী, 15 থেকে 30 লিটার দুধের গাভী, তো আপনারা চাইলে এই সততা ডেইরি ফার্ম থেকে আপনারা এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, চলুন আপনাদেরকে কিছু অসাধারণ গাভী দেখে আসি, যেখানে 15 থেকে 30 লিটার দুধের গাভী রয়েছে। তারপর আমরা জানাবো যে এগুলো কোনটার কত দাঁত, কয়টা বিয়ান দিয়েছে এবং দাম কেমন, সেই সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন কথা বলবো সততা ডেইরি ফার্মের যে মালিক জহিরুল ভাইয়ের সাথে। তো দর্শক বন্ধুরা, চলুন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই ভালো আছেন? আপনি ভালো আছেন? তো ভাই, আমরা তো জানতে পারলাম আপনি এই যে গাভী ক্রয় বিক্রয় করে থাকেন। তো আপনার ফার্মে কি জাতের গাভী আছে? আমার জাতে আছে আপনার ওই ফিজিয়াম আছে, হলস্টিয়ান আছে, রানী শঙ্কর আছে, আর কিছু জার্সিও আছে। আমরা গ্রাম থেকে সংগ্রহ করে থাকি, যখন যেটা পাই সেটাই আর কি করে থাকি। তবে আমার ফার্মে যেটা থাকে মানে ভালো দুধের গরু থাকে, 15 থেকে 30 লিটার দুধের গরু থাকে। চলেন আমরা কিছু গাভী দেখি। দেখেন এটা দুধ দোয়াচ্ছে এখন, এটা দেখেন সরজমিনে যে সরজমিনে দুধ দোয়াচ্ছে। তো এই যে ভাই, আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী? এটা আপনার ফিজিয়াম। এটা কয় দাঁত? এটা আপনার 2 দাঁত, প্রথম বাচ্চা। 2 দাঁত প্রথম বাচ্চা? জি। কি বাচ্চা? বকনা না ষাঁড়? এটা বকনা বাচ্চা। বকনা বাচ্চা। তো এটা কতটুকু দুধ দেবে? এটা আপনার হচ্ছে প্রথমবার আপনার 22-23 লিটার দুধ দেবে। 22-23 লিটার। আচ্ছা, তো এই গাভীটার আপনার দাম আছে কেমন এখন? এটার দাম আছে আপনার হচ্ছে 1,90,000। আচ্ছা, তো চলেন আমরা আরো কিছু দেখি। গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী? ওটা ফিজিয়াম জাতের গাভী। ওটা ফিজিয়ান। এটার দাঁত কয়টা? এটা দাঁত 2 দাঁত। 2 দাঁতের গাভী। 2 দাঁতের। এটা আগে বাচ্চা দিছে? না, প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। তার মানে এখন এটা বাচ্চা আছে? হ্যাঁ, বাচ্চা আছে। কি বাচ্চা, বকনা না ষাঁড়? এটা ষাঁড় বাচ্চা আছে। ষাঁড় বাচ্চা। হ্যাঁ। তো এটা আপনার কয়দিন হয়েছে বাচ্চা দিছে? 4 দিন। 4 দিন। তো এই বিয়ানে কতটুকু দুধ দিবে এটা? এখন এটা বিয়ানে আমরা আশা করতেছি যে 17-18 লিটার দুধ হবে। 17-18 লিটার হবে। তো এটা আপনার কেমন দাম পড়বে? এটা পড়বে আপনার 1,80,000। একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই? এটা ফিজিয়াম জাতের গাভী। এটা ফিজিয়াম? হ্যাঁ, ফিজিয়াম। এটারও 2 দাঁত। এটারও 2 দাঁত। বাচ্চা দিছে না? হ্যাঁ, বাচ্চা দিতে, বকনা বাচ্চা দিছে। বকনা বাচ্চা। তো এই গাভীটা আপনার কেমন দুধ দিবে? ওটা আপনার 22-23 লিটার দুধ হবে। 22-23 লিটার? জি। প্রথম বিয়ানে বাচ্চা? প্রথম বিয়ানে 22-23 লিটার। এত দুধ? হ্যাঁ, এটার আপনি উলান পালান দেখছেন না? ও আচ্ছা, হ্যাঁ। এর মায়ের রেকর্ড আপনার 32-33 লিটার দুধ হয়েছে। মায়ের 32 ছিল, যার কারণে এটা প্রথম বিয়ানে এত বেশি। জি। আচ্ছা, তো এটা আপনার কেমন দাম পড়বে এখন যদি কেউ কিনতে চায়? এটার দাম আপনার 2 লক্ষ টাকা দাম পড়বে। 2 লক্ষ? জি। ভাই, যে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই? এটা আপনার ওই ফিজিয়াম আর অস্ট্রেলিয়া, এটা আপনার ক্রস ধরে আর কি। আচ্ছা, তো এর দাঁত কয়টা? এটার দাঁত আপনার 4 দাঁত। এটা কি বাচ্চা আছে না? না, বাচ্চা আছে। এটা বাচ্চা। হ্যাঁ, বকনা বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা। বকনা। কয়দিন হয়েছে এটা? বাচ্চা আপনার 6-7 দিন হচ্ছে। 6-7। হ্যাঁ। তো প্রথম দুধ হচ্ছে? হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে। তো এটা আপনার এই মায়ের দুধের রেকর্ড কতটুকু ছিল? এর মায়ের দুধের রেকর্ড আপনার 24-25 লিটার হয়েছে। 24? হ্যাঁ। তো এখন বর্তমানে এটা হচ্ছে আপনার সকালবেলায় 9-10 লিটার হচ্ছে। সকালবেলা 9-10। হ্যাঁ, বিকালবেলা বা 6-7, অর্থাৎ 15-16 লিটার আইছে। দুধ আরও বাড়বে। জি। এই গাভীটার দাম কেমন পড়বে? এটার দাম পড়বে আপনার 1,60,000 টাকা মতন। 1,60,000? হ্যাঁ। ভাই, যে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই? এটা ফিজিয়াম জাতের গাভী। ফিজিয়াম জাতের গাভী। আচ্ছা, তো আপনার এটার দাঁত কয়টা? এটা আপনার দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান? হ্যাঁ। দাঁত কয়টা?
এটা আপনার 6 দাঁত। 6 দাঁতের গাভী, 6 দাঁত। দ্বিতীয় বিয়ান। আচ্ছা, এটার বাছুর আছে না? না, বাচ্চা আছে, এটা বকনা বাচ্চা হয়েছে। বকনা বাচ্চা হয়েছে। কয়দিন হয়েছে? এটা বকনা বাচ্চা আছে 4 দিন। 4 দিন। তো এটা থেকে কতটুকু দুধ পাওয়া যাবে? এটা থেকে দুধ আপনার 17-18 লিটার দুধ পাওয়া যাবে। 17-18। জি। তো প্রথম বিয়ানে কতটুকু দিয়েছিল? প্রথম বিয়ানে আপনার 15টা মতন হয়েছে। 15টা হ্যাঁ। হয়েছিল। তো এখন আপনার এই গাভীটার দাম কেমন পড়বে? এটার দাম পড়বে আপনার 1,60,000 টাকা হলে বিক্রি করা যাবে। 1,60,000 টাকা। জি। আচ্ছা, তো চলেন আমরা ওই যে আরেকটা দেখতে পাচ্ছি। তো ভাই আসলে আমরা তো আপনার এই যে খামারে বিভিন্ন গাভী দেখলাম, হ্যাঁ, 15 থেকে 30-40 লিটার পর্যন্ত আপনার এখানে গাভী আছে। তো এই গাভীগুলো আপনার যদি কেউ নিতে চায় তারা কীভাবে নিবে আপনার কাছ থেকে? আমার কাছে নিতে চাইলে সে আসবে, দুধ দোয়া দেখবে, 2-4 দিন একদিন 2 দিন থাকবে। আমার এখানে থাকার ব্যবস্থা আছে, মনে করেন হোটেলে থাকবে, হোটেলে থাকার ব্যবস্থা আছে। তো না নিলে আপনার বাসায় থাকবে, যদি মনে ভালো লাগে তাহলে আমার বাসায় থাকে, 2 দিন থাকি, দেখি দোয়া, তারপর দাম দর করে নেবে। আচ্ছা, আর এই যে আরেকটা বিষয়, দুধের ক্ষেত্রে যে প্রতারণা হয় সেক্ষেত্রে আপনার কি ধরনের নিশ্চয়? প্রতারণা হয়, এখন অনেক জায়গায় প্রতারণা হয়েছে, এটাও আমরা শুনছি, দেখছি, অনেক জায়গায় প্রতারণা হয়েছে, কিন্তু আমার এখান থেকে আল্লাহর রহমতে কেউ প্রতারণা হয়নি। কিন্তু তারপর আমার কাছে গরু নিতে হলে পারে সে আসি থাকবে, দেখবে, দেখি শুনে নিতে হবে। এটা কোনো ধরনের আপনারা নিশ্চয়তা দেন কিনা যে আপনার যদি ধরেন দুধ কম বেশি হয় বা কোনো গ্যারান্টি দিয়ে বিক্রি করে? গ্যারান্টি আমার থেকে যে গরু নেবে যদি কম বেশি হয় অনেক ডিফারেন্স, এখন 1-2 কেজি ডিফারেন্স সে আলাদা। এখন যদি আমি 20 কেজির কথা দিলাম, যদি 10 কেজি হয় অবশ্যই আমি ব্যাক নেবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আপনার টাকা পয়সাটা কীভাবে লেনদেন করেন? টাকা পয়সাটা আপনারা কীভাবে লেনদেন করেন? ওই টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন করি। হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে, অবশ্যই ব্যাংকের মাধ্যমে লেনদেন করি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, ঠিক আছে। আশা করি আপনার কাছ থেকে সবাই ভালো মানের গাভী পাবে। আমরা যেরকম সুন্দর সুন্দর গাভী দেখেছি, ঠিক আছে? তো ভালো থাকবেন। আচ্ছা, ইনশাল্লাহ ভালো থাকবেন।